আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটা তো দুঃখ লুকানোর একমাত্র ঔষধ। সারাদিন মন খারাপ করে বসে থাকলেও খোঁজ নেওয়ার মতো কেউ নাই। ভালোবাসাটা বেশি প্রকাশ করতে গিয়ে এখন অবহেলাটাই বেড়ে গেছে। তাকে বলে দিও, তার সাথে কথা না বললে আমার খুব কষ্ট হয়। যেভাবেই বাঁচি, বেঁচে তো আছি জীবন আর মরণের মাঝামাঝি। কেন যে বড় হলাম, এখন আর খারাপ লাগলে চিৎকার করে কাঁদতেও পারি না। হ্যাঁ, এটাই আমি। মন খারাপগুলো হারিয়ে আড়ালে লুকিয়ে ফেলি। জীবনের রাস্তায় কারো হাত ধরে অনেকটা পথ যাওয়ার পরও সেখান থেকে ফিরে আসাটা খুব কঠিন। যেখানে নিজের মূল্য নেই, সেখান থেকে নিজেকে সরিয়ে নেই বুদ্ধিমানের কাজ। কখনো কারো সময় পাওয়ার জন্য জোর করবে না। যদি তার সময় দেওয়ার ইচ্ছা থাকে, সে এমনিতেই দেবে। ভালোবাসা প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল বসে থাকতে না। যে কাঁদায় সেও কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। এমন মানুষ অনেক আছে যাদের জীবনটা যেন ব্রিটিশ ইংরেজি সংবাদের মতো, দেখার মতো দুই একজন থাকলেও বোঝার মতো কেউ নেই। যার মনে কথা প্রকাশের ক্ষমতা যত কম, তার মনে কষ্ট তত বেশি। মন থেকে চাওয়া জিনিসগুলোই একসময় মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। স্বার্থপরের মতো চলে গেলি, একবার পিছে ফিরে তাকিয়ে দেখলি না তোর চাইতে অনেক ভালো একজনকে পেয়েছি। জীবনটা একটা পরীক্ষা, সব ইচ্ছেগুলো পূরণ হয় না বা হবে না, এটাই তো স্বাভাবিক। নিজের মন খারাপ থাকলে নিজেই ভালো করতে হয়, কারণ আমায় ছাড়া কারো নেই। মধ্যবিত্ত পরিবারের সন্তানগুলো খাবারের অভাব ভোগ করে না। দিন শেষে দীর্ঘশ্বাসগুলো বলে ওঠে, তুই বড্ড একা, কেউ নেই তোর।